Hello, I welcome to you Aimduniya. Today we discuss on the topic Current Affairs 2022। আজকের ফার্স্ট কোশ্চেন, ওয়ার্ল্ড বাম্বু ডে পালন করা হয় কবে? সেপ্টেম্বর। বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে কোন পদকজয়ী হলেন ভিনেস ফোগাট? ব্রোঞ্জ। নিম্নের কোনটি দেশের মধ্যে সেরা চিড়িয়াখানার শিরোপা পেল? পদ্মজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্ক। সম্প্রতি ইউনিসেফ এর গুডউইল অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হলেন কোন দেশের জলবায়ু কর্মী ভেনিসা নাকাতি? উগান্ডা। নিম্নের কোথায় তৈরি হচ্ছে দেশের প্রথম ফরেস্ট বিশ্ববিদ্যালয়? তেলেঙ্গানা। সম্প্রতি কোন খেলা থেকে রজার ফেডারার অবসর ঘোষণা করলেন? টেনিস। সম্প্রতি ভারতের ৭৬তম দাবা গ্র্যান্ডমাস্টার হলেন কে? প্রণব আনন্দ। গ্লোবাল ক্রিপ্টো অ্যাডপশন ইন্ডেক্স 2022-এ ভারতের স্থান কত? চতুর্থ। বিশ্বের প্রথম চিতা রিহ্যাবিলিটেশন প্রজেক্ট লঞ্চ করলেন কে? নরেন্দ্র মোদী। প্রতি বছর কোন তারিখে পালিত হয় আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস? 16 সেপ্টেম্বর। নিম্নেরকে সম্প্রতি খাদি ও গ্রামীণ শিল্প কমিশনের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? মনোজ কুমার। সম্প্রতি আহমেদাবাদের মেডিকেল কলেজের নাম কোন ব্যক্তির নামে রাখা হলো? নরেন্দ্র মোদী। কোন দেশের দ্বারা নাইট অফ দ্য লিজিয়ন অফ অনার এ সম্মানিত হলেন স্বাতী পিরামল? ফ্রান্স। সম্প্রতি প্রয়াত সুশোভন বন্দ্যোপাধ্যায় নিম্নের কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? চিকিৎসা। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব হেপাটাইটিস দিবস? 28 জুলাই। কোন রাজ্যের নাঞ্জারায়ন ট্রাঙ্ককে রাজ্যের 17তম পাখি অভয়ারণ্য হিসাবে ঘোষণা করেছে সম্প্রতি? তামিলনাড়ু। এটাই ছিল সম্পূর্ণ ভিডিওটি। থ্যাংক ইউ।